हेलो स्टूडेंट्स, वेलकम एंड वेलकम बैक टू माय चैनल। तो आजकल वीडियो हमें देखो तुम्हारे क्यों मैलेरिया पीवी और पीएफ जो डुअल एंटीजेन किट आछे तो सेटार सहाज्ये क्यों तुम्हारा मैलेरिया टेस्ट कर। ठीक है, तो सेटार जो की जिनिस लागबे सेटा आगे प्रथम देखे नी। तो प्रथम लागबे जो मैलेरियार एक रैपिड किट मैं टेस्ट किट लागबे जेटा हे पीवी पीएफ दुटो एंटीजेन ये लेखा आछे मैलेरिया पीएफ पीवी एंटीजेन किट मैं डुएल किट। ये ठीक है, सिंगल किटो पाव जाए, ये हे डुएल किट मैं मैलेरिया जो फैल्सिपेरम इनफेक्शन है तो डिटेक्ट कर, जो वाइवैक्स इनफेक्शन है तो डिटेक्ट कर। ठीक है, तो ये किट्ट खुलने हमें देखो जानने दुटो बैंड थे जार मिक्सड इनफेक्शन है तर क्यों दुटो देखा। ठीक है, तो ये हे किट यार चेक कर भलोक जो एक्सपायरि डेटा ठीक ठाक आना और यार स्टोरेज एंड स्टेबिलिटी ठीक ठाक स्टोर करना। तो यार क्षेत्र में विशेष को स्टोरेज स्टेबिलिटर को इंडिकेशन थे ना, रूम टेम्परेचर ही थे। तो सरकम भाव ये एक बक्स के एक किट बेर नहीं थक बाफार मैलेरियार जो बाफार से हे कि सैम्पल तुम यूज कर, एक हे डायरेक्ट फिंगार प्रिक कर सैम्पल यूज करा जेते पारे और जदि से ना एखे इडिटीए तो तुम्हें सैम्पल का कलेेक्ट करते हैं। ठीक है, तो इडिटीए सैम्पल लागे और सैम्पल तोलार जो एखे हमें टीप्स नहीं माइक्रोपिपेटर यूजो करते पर फाइव माइक्रोलिटर मत सैम्पल लागे तो माइक्रोपिपेट अथवा किटर साथ ही अवेलेबल जो टीप्सगुलो आज तो यूज करते पर तो बस यिगुल लागे हमार। तो प्रथम हे जो करते हैं जो लिटरेचर के भलोक फलो करते भलोक पढ़े जो इन्स्ट्रक्शन की आज तो आगे देखे नी। तो टेस्ट मैं स्टार्ट कर देव। तो ये तुम्हार मैलेरिया पीवी पीएफ एंटीजेन जो लिटरेचर तो एखे देखो ये गोटा प्रोसिडियर आखने वाले देवा आर आगे की एखे इन्स्ट्रक्शन स्टोरेज स्टेबिलिटी प्रिंसिपाल की प्रिंसिपाले क्या करो तो गोटा किट डिटेल्स तो यबगलो देव आखने पिछने एखान देव आज इंटरप्रिटेशन अफ रेजल्ट मैं हम क्यों तुम रेजल्ट के इंटरप्रिटेट कर। ठीक है, और तरह से स्पेसिफिसिटी तरह तो मैं बाकी जिसगल जगू आो से जिसगल देव आो देखते हैं से हे जो टेस्ट प्रसिडियर तो फलो करते हैं। तो आगे ये बल्लम टेस्ट प्रसिडियर जो तुम फिंगार प्रिक करो आंगुलटा के भलोक अलकोहल स्वाब दिए तुम्हार परिष्कार करते तरह से ड्राई हो जा पर फिंगार प्रिक करते हैं और जो इडिटीए सैम्पल थे करो तो क्योंकि इडिटीए सैम्पले भाइले तुम्हें सैम्पल नीते हैं। तो ये मेन जो टेस्ट प्रसिडियर आज से हे किट्टा के प्रथम हे जदि एट रेफ्रिजारेटर थे तो रूम टेम्परेचारे ये आनते हैं और जदि नर्माल रूम टेम्परेचारे थे तो कोनो असुविधा नहीं किन्तु तो देखो ये किट्टा एखे देखो लेखा आछे कंट्रोल सी फर हे कंट्रोल और पीवी फर हे फैल्सिपेरम ये वाइवैक्स प्लासमोडियम वाइवैक्स और पीएफ फर हे प्लासमोडियम फैल्सिपेरम मैंने हे पीवी जो पॉजिटिव थे तेल एखे एक बैंड आसें कंट्रोले तो अवश्य बैंड आसते पीवी ते बैंड आसें और जो से फैल्सिपेरम इनफेक्शन है तो क्योंकि फैल्सिपेरम एक बैंड आसें जो अनेक अनेक क्षेत्र पेशेंटर क्षेत्र में देखा जाए मिक्सड इनफेक्शन हो मैंने फैल्सिपेरम एंड वाइवैक्स दोटोई हो तो क्षेत्र में क्योंकि एखे दोटोई बैंड आसें मैंने टोटल किट्टा तो तीनटे बैंड आसें कंट्रोले मास्ट तरह से पीवी पीएफ दूरते ही आसबे। ठीक है, और ये बड़ो चेम्बर देखते एटा होच्छे तुम्हार बाफर बा डाइलुएंट जो चेम्बर से हेटा और ये हे सैम्पल ये एस लेखा आज एस फर हे सैम्पल चेम्बर और ये हे बाफर बा डाइलुएंट जो आज से दीते हैं। तो ये गोटा किट्टार इंट्रोडक्शन किट्टर मध्य एम कि खास किचू नहीं जे रखम नर्माल रैपिड किट है तो सरकम ही। ठीक है, एरपर टेस्ट प्रसिडियर शुरू करब। तो किट्टा के रखल लिटरेचर बहरे सर दिए एक तो जे सैम्पले मैं जी भाइले सैम्पल नीते हैं से इडिटीए प्रथम एट जान भलोक वेल मिक्स करा है। ठीक है, तो प्रथम एकटूखानी भलोक मिक्स कर मिक्स कर पर एखे जो टीप्सगुलो आई टीप्सगुलो दिए फाइव माइक्रोलिटर सैम्पल एखे सैम्पल चेम्बारे दिए देव। ठीक है, खूब बेसि किन्तु सैम्पल देवेना ताहोले जे जखन रेजल्ट रीड करते जाबे तखन किन्तु एई जायगाटा क्लियर होबे ना माने एखाने जे पेपरटा देवा थाके एटा एई ब्लटिंग पेपरटा तो एखाने रेड रेड कलारे देखाबे ब्यान्डटा किन्तु प्रमिनेंट बोझा जाबे ना। ठीक आछे, तो जतटा आमार बोलेछे फाइव माइक्रोलिटर एखाने एकटा दाग आछे तो सेई पर्यन्तई आमाके किन्तु दिते होबे। तो देखो एखाने सैम्पल चेम्बारे आमी किन्तु सैम्पलटा दिच्छि पूरा सैम्पल देया हुए गेछे
এটাকে আমি ডিসকার্ড করে দেবো পরে, এটা পাশে রাখলাম। তারপরে এই যে এখানে আমার আছে ম্যালেরিয়ার পিভিপিএফ অ্যান্টিজেন ডাইলুয়েন্ট, তো এটাকে আমাকে দিতে হবে এই যে ডাইলুয়েন্ট চেম্বারটা আছে তার মধ্যে। তো এখানে আমি লিটারেচারে দেখেছিলাম যে এটা এই যে এখানে আছে 5 মাইক্রোলিটার, এখানে দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, এটা এই যে 5 মাইক্রোলিটার, এখানে আমাকে স্যাম্পেল দিতে হবে স্যাম্পেল ওয়েলসে, তার সাথে দিতে হবে 3 ড্রপ অফ এসএ বাফার, ঠিক আছে। তারপর আমাকে রেজাল্ট রিড করতে হবে 20 মিনিট পর, তো আমি এটা দিয়ে দিয়েছি। তারপর আমাকে 3 ড্রপ দিতে হবে বাফারটা, 1 2 3, এক ফুটো বেশি পড়ে গেল, তো 3 ড্রপ এখানে দিয়ে আমাকে 20 মিনিট ওয়েট করতে হবে রেজাল্টের জন্য। তো এবার আমি ওয়েট করব। দেখো এখানে কিন্তু অলরেডি যে স্যাম্পেলটা আর আমি বাফারটা দিয়েছিলাম সেটা অলরেডি এই যে সোক পেপারটা আছে তো সেটা ক্রস করতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক, 20 মিনিট আমি ওয়েট করি। তো এটা আমি একটু জুম করে দেখাই, এখানে তো আমি এখানে নাম্বার করিনি, যেহেতু আমি একটা স্যাম্পেলেরই করছি সেজন্য আমি এখানে মার্কিং কিছু করিনি, তোমরা চাইলে মার্কিং করে নিতে পারো। দেখো কিছু ভিজিবল হচ্ছে কিনা দেখো বুঝতে পারবে। এখানে কিন্তু পিভির কাছে অলরেডি একটা ব্যান্ড চলে এসেছে এবং কন্ট্রোলেও একটা ব্যান্ড চলে এসেছে, যদিও এখনও সেটা খুব স্পষ্ট নয় কারণ আমাকে 20 মিনিট ওয়েট করতে হবে। তবুও যেহেতু পিভির ব্যান্ডটা আগে পড়ছে তো সেই জন্য স্যাম্পেলটা যখন যাচ্ছে তখন পিভিতে অলরেডি একটা ব্যান্ড এসছে, তারপরে হচ্ছে কন্ট্রোলে ব্যান্ড এসছে। প্রথমে হচ্ছে কিটটা ভ্যালিড আছে কি নেই সেটা চেক করার জন্য তোমাকে দেখে নিতে হবে যে কন্ট্রোলে ব্যান্ডটা এসছে কি নেই। যদি এখানে কন্ট্রোলে ব্যান্ড না আসে তাহলে তোমার কিটটাই হচ্ছে ইনভ্যালিড। এটা প্রত্যেকটা র্যাপিড কিটের ক্ষেত্রেই বলছি আমি, সেটা ম্যালেরিয়া হোক, এইচআইভি হোক, হেপাটাইটিস বি হোক, যে কোনো র্যাপিড কিটের ক্ষেত্রে কন্ট্রোলে কিন্তু ব্যান্ড আসাটা মাস্ট। যদি সেটা না হয় তাহলে কিন্তু কিটটা ইনভ্যালিড, তোমাকে সেকেন্ড কোনো কিট দিয়ে চেক করতে হবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তো এখানে আমি চেক করবো যে আমার কন্ট্রোলে ব্যান্ড এসছে কি না। তো যেখানে সি লেখা আছে দেখো সেটা হচ্ছে কন্ট্রোলের ব্যান্ড, তো হ্যাঁ এখানে আমার কন্ট্রোলের ব্যান্ড এসছে, তো কিটটা আমার ভ্যালিড আছে। তো তারপর আমি চেক করব যে দুটো আমার পিভি অ্যান্ড পিএফ আছে সেখানের মধ্যে কোনো ব্যান্ড এসছে কি না। তো আমি এখানে দেখি, এখানে পিভি যেখানে লেখা আছে সেখানে দেখো একটা ব্যান্ড এসছে, তো তার মানে হচ্ছে এটা হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্সের এগেনস্টে পজিটিভ, ঠিক আছে। তো পিএফে দেখি পিএফে কিছু ব্যান্ড এসছে কি না, তো পিএফে কিন্তু এখানে কোনো ব্যান্ড আসেনি, তো তার মানে এই যে আমার স্যাম্পেলটা হচ্ছে সেটা হচ্ছে পজিটিভ। কি পজিটিভ না, প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স পজিটিভ, ঠিক আছে। তো দেখো এই স্যাম্পেলটা স্পেশালি আমি তুলে রেখেছিলাম শুধুমাত্র ভিডিওটা করব বলে, এটা ফ্যালসিপেরাম ভাইভ্যাক্স পজিটিভ ছিল। তো যেটা দেখানো শুধুমাত্র যদি নর্মাল স্যাম্পেল থেকে দেখাতাম তাহলে কিন্তু তোমরা বুঝতে পারতে না যে পজিটিভ হলে কীরকম লাগবে কিটটা, তো সেই জন্য এই স্যাম্পেলটা আমার প্রিজার্ভ করে রাখা। তো ভালো করে কিটটা দেখে নাও, এটা 20 মিনিট কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে। এখনই কিন্তু রেজাল্ট রিড করলে হবে না, যদিও আমার এখানে 5 মিনিটের মধ্যে আমার এখানে রেজাল্ট দিয়ে দিয়েছে কিন্তু তাও এখানে আমাকে 20 মিনিট ওয়েট করবো, তারপর আমি ফাইনাল রেজাল্ট কিন্তু রিপোর্টে লিখবো। তো দেখো এটা পিভি হচ্ছে পজিটিভ, ঠিক আছে। তো টেস্টটা হচ্ছে এরকমভাবে করতে হবে তোমাকে, তো এটা আমি রেখে দিলাম সাইডে। তো এই হচ্ছে তোমার টেস্ট প্রসিডিওরটা, এরকম মানে খুব যে ঝামেলার কিছু নয়, র্যাপিড ইয়ে তো সবাই জানো তোমরা, খুব ইজি একটা মেথড হয়। তো এটাই হচ্ছে পজিটিভ, দেখো এখানে যে ইয়েটা আছে এই যে লিটারেচার এখানে দিয়েছে নেগেটিভ হবে কখন, না অনলি দ্য কন্ট্রোল ব্যান্ড ইজ ভিজিবল, যখন শুধুমাত্র কন্ট্রোল ব্যান্ডটা ভিজিবল হবে তখন সেই রিপোর্টটা হচ্ছে আমার নেগেটিভ। যেমন হচ্ছে এটা, এখানে অনলি কন্ট্রোলে ব্যান্ড এসছে তো সেই জন্য হচ্ছে এটা নেগেটিভ। যদি আমার ইনভ্যালিড হবে কখন, না যদি আমার কন্ট্রোলে কোনো ব্যান্ডই না আসে, দেখো প্রথমে যে কিটের ছবিটা এখানে দিয়েছে সেখানে কোনো ব্যান্ডই নেই, তো তার মানে হচ্ছে এটা আমার ইনভ্যালিড। তারপরে আর একটা হতে পারে যে পিভিপিএফ এ পজিটিভের ব্যান্ড এসছে কিন্তু কন্ট্রোলে ব্যান্ড নেই, তাহলেও কিন্তু এটা হচ্ছে ইনভ্যালিড কিট, কারণ কন্ট্রোলে মাস্ট আসতেই হবে ব্যান্ড, পিভিতে আসুক পিএফে আসুক বা না আসুক কন্ট্রোলে আমার ব্যান্ড কিন্তু আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইনভ্যালিড। আর পজিটিভ কখন হবে, না পিভি পজিটিভ হবে যখন কন্ট্রোলে আর হচ্ছে ওয়ানে মানে পিএফ এ পজিটিভ যখন ব্যান্ড থাকবে তখন, পিভি পজিটিভ হবে যখন আমার কন্ট্রোলে ব্যান্ড থাকবে আর পিভি যেখানে লেখা আছে মানে টু, না যেখানে টু লেখা আছে নাম্বার সেটা, তো যেটা হচ্ছে আমার এই কিটের ক্ষেত্রে হয়েছে।
ঠিক আছে, তো সেটা পজিটিভ হবে। আর হচ্ছে মিক্সড ইনফেকশন, ওই যে বলছিলাম তোমাদের কিছুক্ষণ আগে যে মিক্সড ইনফেকশন হয় অনেক অনেক সময়, তো তখন আমার কী হবে, পিভি অ্যান্ড পিএফ দুটোতেই পজিটিভ পজিটিভ থাকবে, মানে কন্ট্রোলে ব্যান্ড থাকবে আর ওই দুটোতেও পজিটিভ থাকবে। ঠিক আছে, তো এখানে দেখো লেখা আছে মিক্সড ইনফেকশন পিএফ অ্যান্ড পিভি থ্রি কালার ব্যান্ড দেখা যাবে, মানে হচ্ছে টেস্ট লাইন যেখানে আছে 1, 2 অ্যান্ড C, তো তিনটেতেই পজিটিভ থাকবে। ঠিক আছে, তো এই হচ্ছে গোটা টেস্ট পজিটিভ। এই জিনিসটা তোমরা সকলেই জানো, কিন্তু যারা নতুন স্টুডেন্ট আছো তারা যেহেতু এই ব্যাপারে হয়তো নাও জানতে পারো, সেই জন্য গোটাটা আমি ক্লিয়ার করে দিলাম। তো চলো আজকে তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই অনেক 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 শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব তো করতেই হবে, তার সাথে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো করবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়।